বল ইজ ইন ইয়োর কোর্ট। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা তোমার। I've done my part. The ball is in your court. আমি আমার কাজ শেষ করেছি, এখন তোমার পালা। You nailed it. তুমি পারফেক্টভাবে কাজটা করেছো। That presentation, you totally nailed it. তোমার প্রেজেন্টেশনটা একদম অসাধারণ ছিল। I'm all ears. আমি পুরো মনোযোগ দিয়ে শুনছি। Go ahead and explain. I'm all ears. বলো, আমি পুরো মনোযোগ দিয়ে শুনছি। It's not rocket science. এটা এত জটিল না। Just follow the instructions. It's not rocket science. শুধু নিয়মগুলো অনুসরণ করো। এটা কোনো রকেট সায়েন্স না। Let's play it by ear. পরিস্থিতি বুঝে পরে সিদ্ধান্ত নেব। We don't have a fixed plan. We'll play it by ear. আমাদের নির্দিষ্ট কোনো প্ল্যান নেই, পরিস্থিতি বুঝিয়ে চলব। Hit the nail on the head. একেবারে সঠিক কথা বলেছ। You hit the nail on the head with your comment. তোমার কথাটা একদম ঠিক ছিল। I'm over the moon. আমি ভীষণ খুশি। She said yes. I'm over the moon. ও রাজি হয়েছে, আমি খুশিতে উঠছি। That's a no-brainer. এটা খুব সহজ একটা সিদ্ধান্ত। Taking that deal was a no-brainer. ওই চুক্তিটা নেওয়া একদম সহজ সিদ্ধান্ত ছিল। Break a leg. শুভকামনা, বিশেষ করে মঞ্চে যাওয়ার আগে। You'll do great on stage. Break a leg. তুমি মঞ্চে দারুণ করবে। শুভকামনা। Bite the bullet. কঠিন কিছু সাহস করে করাই লাগবে। I finally bit the bullet and called the dentist. শেষমেশ সাহস করে দাঁতের ডক্টরকে ফোন করলাম। Spill the beans. গোপন কথা ফাঁস করা। Come on, spill the beans. What really happened? বলো বলো, গোপনটা ফাঁস করো, আসলে কি হয়েছিল? Pull yourself together. নিজেকে শান্ত করো বা নিজেকে সামলে নাও। Take a deep breath and pull yourself together. একবার গভীর নিঃশ্বাস নাও আর নিজেকে সামলে নাও। Throw in the towel. হার মেনে নেওয়া। He didn't want to throw in the towel after one failure. সে একটা ব্যর্থতার পরেই হাল ছেড়ে দিতে চায়নি। Under the weather. অসুস্থ বা ভালো না লাগা। I'm feeling a bit under the weather today. আজকে শরীরটা একটু খারাপ লাগছে। Cost an arm and a leg. অত্যন্ত ব্যয়বহুল কিছু। That car costs an arm and a leg. ও গাড়িটার দামটা একেবারে আকাশ ছোঁয়া। Burning the midnight oil. রাত জেগে কাজ করা। She has been burning the midnight oil for her exam. সে পরীক্ষার জন্য রাত জেগে পড়ছে। Once in a blue moon. খুবই বিরলভাবে ঘটে এমন কিছু। He visits us once in a blue moon. সে আমাদের কাছে বহুদিন পর পর আসে। Actions speak louder than words. কাজ কথা চেয়ে বেশি শক্তিশালী। Don't just promise, do it. Actions speak louder than words. শুধু প্রতিশ্রুতি দিও না, কাজ করো। কাজ কথার চেয়ে বেশি বলে। Add fuel to the fire. পরিস্থিতি আরও খারাপ করা। Yelling back only added fuel to the fire. চিৎকার করে উত্তর দেওয়া কেবল পরিস্থিতিকে আরও খারাপ করল। On cloud 9. অত্যন্ত আনন্দে থাকা। She was on cloud 9 after hearing the good news. ভালো খবর শুনে সে ছিল একদম খুশির চূড়ায়। Give someone the cold shoulder. ইচ্ছা করে উপেক্ষা করা। She gave me the cold shoulder at the party. সে পার্টিতে আমাকে ইচ্ছা করে এড়িয়ে গেল। Hit the books. কঠোরভাবে পড়াশোনা শুরু করা। I have an exam tomorrow, so I need to hit the books. কাল পরীক্ষা, তাই আজ একটু জোরে পড়ে নিতে হবে। In hot water. বিপদে পড়া। He got in hot water for missing the deadline. সময় মতো কাজ না করায় সে বিপদে পড়েছে। Let the cat out of the bag. গোপন কথা ফাঁস করা। He accidentally let the cat out of the bag. সে ভুল করে গোপন কথা ফাঁস করে ফেলেছে। On the same page. একই মত বা বোঝাপড়ায় থাকা। Before we start the project, let's make sure we are on the same page. কাজ শুরু করার আগে চলো দেখি আমরা সবাই একই বোঝাপড়ায় আছি কিনা। Out of the blue. হঠাৎ করে, একদম অপ্রত্যাশিতভাবে। She called me out of the blue after years. বহু বছর পর হঠাৎ করে সে আমাকে ফোন করল। Piece of cake. খুবই সহজ কাজ। That math problem was a piece of cake. ওই অঙ্কটা একদম পানি,
খুবই সহজ ছিল। পুলিং ইয়র লেগ, মজা করে কারোর সঙ্গে ঠাট্টা করা। রিল্যাক্স, আই ওয়াজ জাস্ট পুলিং ইয়র লেগ। আরে মজা করছিলাম শুধু। সিট অন দ্য ফেন্স, কোনো পক্ষ না নেওয়া বা সিদ্ধান্তহীন থাকা। হি ইজ সিটিং অন দ্য ফেন্স অ্যাবাউট দ্য প্রপোজাল, সেই প্রস্তাবটা নিয়ে এখনও সিদ্ধান্তহীন। দ্য আর্লি বার্ড ক্যাচেস দ্য ওয়ার্ম, যে আগে কাজ শুরু করে সে সফল হয়। ওয়েক আপ আর্লি, দি আর্লি বার্ড ক্যাচেস দ্য ওয়ার্ম, সকাল সকাল ওঠো তবেই সফলতা ধরা দেবে। থিঙ্ক আউটসাইড দ্য বক্স, সাধারণের বাইরে ভেবে সৃজনশীল হওয়া। টু সলভ দিস প্রবলেম ইউ নিড টু থিঙ্ক আউটসাইড দ্য বক্স, এই সমস্যার সমাধানে নতুনভাবে ভাবতে হবে। হিট দ্য রোড, যাত্রা শুরু করা। ইটস গেটিং লেট, টাইম টু হিট দ্য রোড, দেরি হয়ে যাচ্ছে, এবার রওনা হওয়া দরকার। আ ব্লেসিং ইন ডিসগাইজ, প্রথমে খারাপ মনে হলেও পরে ভালো কিছু হওয়া। লুজিং দ্য জব ওয়াজ আ ব্লেসিং ইন ডিসগাইজ, চাকরিটা হারানো শুরুতে খারাপ লাগলেও পরে ভালোই হলো। ব্যাক টু স্কোয়ার ওয়ান, আবার একদম শুরুতে ফিরে যাবা। দ্য ডিল ফেল থ্রু, সো উই আর ব্যাক টু স্কোয়ার ওয়ান, চুক্তিটা ভেঙে গেছে, আবার একদম শুরুতে ফিরে এসেছি। লেটস কল ইট আ ডে, আজকের কাজ এখানেই শেষ করা। উইভ ডান এনাফ, লেটস কল ইট আ ডে, অনেক কাজ হয়েছে, আজ তাহলে এখানেই শেষ করি। কাট কর্নার্স, খরচ বা সময় বাঁচাতে কম মানের কাজ করা। ডোন্ট কাট কর্নার্স ওয়েন ইট কামস টু সেফটি, নিরাপত্তার বেলায় খরচ কমাতে যাবেন না। ইজিয়ার স্যাড দ্যান ডান, বলার যে করা অনেক কঠিন। কুইটিং সুগার ইজ ইজিয়ার স্যাড দ্যান ডান, চিনি খাওয়া ছেড়ে দেওয়া কথায় যত সহজ, কাজে তত না। ফেস দ্য মিউজিক, পরিণামের মুখোমুখি হওয়া। হি ব্রোক দ্য রুল অ্যান্ড হ্যাড টু ফেস দ্য মিউজিক, নিয়ম ভাঙার পর তাকে শাস্তির মুখোমুখি হতে হলো। গো দি এক্সট্রা মাইল, অতিরিক্ত চেষ্টা করা। শি অলওয়েজ গোজ দি এক্সট্রা মাইল ফর হার ক্লায়েন্টস, সে সবসময় নিজের ক্লায়েন্টসদের জন্য অতিরিক্ত পরিশ্রম করে। ইন দ্য সেম বোট, একই রকম পরিস্থিতিতে থাকা। উই আর অল ইন দ্য সেম বোট ডিউরিং এক্সামস, পরীক্ষার সময় আমরা সবাই একই চাপের মধ্যে থাকি। লেটস ক্রস দ্যাট ব্রিজ ওয়েন উই কাম টু ইট, যখন সমস্যা আসবে তখন দেখা যাবে। হোয়াট ইফ ইট রেন্স, লেটস ক্রস দ্যাট ব্রিজ ওয়েন উই কাম টু ইট, যদি বৃষ্টি হয় তখন যখন হবে তখন দেখা যাবে। মেক আ লং স্টোরি শর্ট, সংক্ষেপে বলা। টু মেক আ লং স্টোরি শর্ট, আই মিসড দ্য বাস, সংক্ষেপে বললে আমি বাস মিস করেছিলাম। মিস দ্য বোট, সুযোগ হারানো। আই ডিডন্ট অ্যাপ্লাই অন টাইম অ্যান্ড মিসড দ্য বোট, সময় মতো আবেদন না করায় সুযোগটা হাতছাড়া হয়ে গেল। ওয়ান্স ইন এ ব্লু মুন, খুবই বিরলভাবে ঘটে এমন কিছু। হি ভিজিটস আস ওয়ান্স ইন এ ব্লু মুন, সে ক্লাসিক খুবই কম আসে, বছরে একবার। পুল আউট অল দ্য স্টপস, সর্বোচ্চ চেষ্টা করা। দে পুলড আউট অল দ্য স্টপস ফর দ্য ওয়েডিং, বিয়ের জন্য তারা সব কিছু উজাড় করে দিয়েছে। রেইন অর শাইন, যে কোনো পরিস্থিতিতেই, বৃষ্টি হোক বা রোদ। উই আর গোয়িং হাইকিং টুমরো, রেইন অর শাইন, আমরা কাল হাইকিংয়ে যাবই, বৃষ্টি হোক রোদ হোক। সি আই টু আই, একই মত বা বোঝাপড়ায় থাকা। উই ডোন্ট অলওয়েজ সি আই টু আই, বাট উই রেসপেক্ট ইচ আদার, আমরা সবসময় একমত না হলেও পরস্পরকে সম্মান করি। স্পিক অফ দ্য ডেভিল, যার কথা বলছিলে সেই এসে গেছে। স্পিক অফ দ্য ডেভিল, হিয়ার কামস জন, যার কথা বলছিলাম জন এসে গেছে। স্টিল সামান্স থান্ডার, কারো কৃতিত্ব নিজের বলে দাবি করা। শি স্টোল মাই থান্ডার বাই অ্যানাউন্সিং ইট ফার্স্ট, সে আগেই বলে দিয়ে কৃতিত্বটা নিয়ে নিল। টেক ইট উইথ আ গ্রেন অফ সল্ট, সব কথা একেবারে বিশ্বাস না করা। হি এক্সাজারেটস, টেক হোয়াট হি সেজ উইথ আ গ্রেন অফ সল্ট, ও একটু বাড়িয়ে বলে, ওর কথা পুরোটাই বিশ্বাস করো না।